এখন সে খেলা করবে প্লেডো নিয়ে। এটা কি মামুনি বলো তো? প্লেডো বলো, প্লেডো খুলে দাও। এটা কি কালার? অরেঞ্জ কালার। এটা অরেঞ্জ মানে কমলা কালার। হ্যাঁ, এই যে তুমি এখন ফুল বানাবে তাই না? রোলে রোলে করে এরকম গোল গোল করে ফুল বানাও তো। হ্যাঁ, এই যে তোমার গায়ে পড়েছে। এই যে রোলে রোলে সুন্দর করো এইভাবে। রোলে গোল, এই একটা গোল। আমি খুলে দিই সবগুলো, হ্যাঁ বের করে দিই। এই যে প্লেডো, এগুলা প্লেডো। এগুলো নিয়ে আমার মামুনি খেলা করে। তুমি এখন একটা ফুল বানাবে, আগে গোল বানাও। এভাবে গোল গোল করো, এভাবে হাত দিয়ে গোল করো। গোল। এই একটা গোল হয়েছে, এই একটা গোল হয়েছে। তারপরে কি হবে? ফুল হবে। এই যে গোল। তুমি এরকম গোল গোল করো। তুমি হাত দিয়ে করো তো, এভাবে গোল করো তো, দুই হাত দিয়ে। তুমি যেভাবে করছিলে এভাবে গোল। হ্যাঁ, গোল করো, করো গোল। এটা কি কালার বলো তো তুমি? মামুনি বলো তো, এটা কি কালার? বলো। কমলা কালার। এভাবে গোল করো, এভাবে আমি দেখাই দিই। আমি তোমাকে দেখাই দিই। এই যে রোলে রোলে এভাবে করো। এই যে তো তুমি হাতে নেও, তারপরে এই রোলে মানে রোল করা, রোল করো, রোল। এভাবে রোল করো। এই তো সুপার। আমি তোমার ব্যান্ডটা ভালো করে বেঁধে দিই চুলের। হ্যাঁ, তুমি এটা রোল করো। তারপরে যে গোল গোল করা হয়েছে, সুন্দর করে গোল গোল করো। তারপরে হ্যাঁ চাপ দাও, চাপ দিয়ে পাপড়ি বানাও। হ্যাঁ, এই তো সুন্দর। হ্যাঁ, এই তো সুপার। এই যে হ্যাঁ, এই একটা পাপড়ি হয়েছে। তারপরে এই একটা পাপড়ি, দুইটা পাপড়ি। আর একটা পাপড়ি বানাও তো তুমি, চাপ দিয়া, চাপ দাও তো এভাবে। এই একটা পাপড়ি হয়ে গেল। দুইটা পাপড়ি। এভাবে সাজাও, এভাবে সাজাও। এভাবে সুন্দর করে সাজাও। তারপরে এই একটা পাপড়ি। চাপ দিয়ে বানাও তুমি। সুন্দর করে গোল বানাও, একটা ফুল বানাই ফেলাবা, গোলাপ ফুল বানাই ফেলাবা। গোলাপ ফুলটা বানাও। এখন কি হবে? এখন সুন্দর করে সাজাও, বড় থেকে ছোট সাজাও। এই যে বড়, প্রথমে একটা বড় দেবা, তারপর আর একটা বড় দেবা, এভাবে সাজাও। সুন্দর করে সাজাও। বলো এটা কি কালার বলো, তুমি কথা বলো। এটা কমলা কালার। এই যে কমলা প্লেডো, ওই যে PLAY প্লে, DOS।
প্লেডো। আমি তোমাকে এই যে গোলাপ ফুলটা বানাইয়া দিই, এভাবে সাজাইয়া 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 শুরু থেকে বড় করে দিই। তারপরে রোল করলেই হয়ে যাবে গোলাপ। রাখো রাখো রাখো, তুমি নষ্ট করো না, নষ্ট করো না। এই যে এখন আমি এটাকে রোল করব। হ্যাঁ, এই যে রোল, এই যে রোল। রাখো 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 রাখো, তুমি নষ্ট করো না। রোলে রোলে ফুল ফুল হইতেছিল তো, তুমি তো দিলা না বানাইতে। দেখছি একটা ফুল হয়েছিল সুন্দর। এই তো ফুল, হ্যাঁ এই যে ফুল হয়ে গেল, সুন্দর ফুল। এখন পাতা বানাবা, পাতা। আমি পাতা বানাই দিই, দাও। আমি আরও এটার সাথে অ্যাড করে দিই সুন্দর করে। এই যে পাপড়ি করে দিই, এই যে পাপড়ি হয়ে গেল। এটার সাথে এই একটা পাপড়ি, এইটার সাথে এই একটা পাপড়ি জয়েন হবে। এই একটা পাপড়ি জয়েন হবে। তারপরে যে তোমাকে একটা পাতা বানাই দেবো। এই যে এইটা, এইটা হবে ওর গাছ। এই যে গাছ, এখানে গাছ। এই তোমার বাবা আইছে। দেখো এই, এটা এখানে দাও। এই যে একটা টব হয়ে গেছে, এই যে টব, ফুলের টব। ফুলের টব হয়ে গেছে দেখো। এই যে ফুলের টব, সুন্দর একটা ফুলের টব বানাই ফেলাইছে।